হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আবার নতুন এক ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো এই এইচএস সরকার এডুকেশন চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরি পরীক্ষা সংক্রান্ত ভিডিও আপলোড দেওয়া হয়। তো এবার নিয়ে এলাম একটি ভিডিও, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। নাম্বার 1, 2, 5, 10, 17, 26। নেক্সট কী হবে? অপশন এ 29, অপশন বি 30, অপশন বি 35, অপশন ডি 37, 29, 30, 35, 37। এখানে 2, দেখো 2 থেকে 3 যোগ করলে কত হয়? 5, 5 থেকে 5 যোগ করলে 10, 5 থেকে 7 যোগ করলে হয় 17, 17 থেকে 9 যোগ করলে হয় 26। থেকে নেক্সট কত হবে? প্রত্যেকটাতে 2 যোগ করা হয়েছে। 2, 2, 2 যোগ 2, তাহলে এখানে 2 যোগ করবো, যোগ 2, তাহলে কত হবে? 9, 11। তাহলে 26-এর সাথে 11 যোগ করলে হয় কত? 37। 26 সঙ্গে 11 যোগ করলে হয় 37। তাহলে উত্তর হবে অপশান ডি। নেক্সট 2 নম্বর, 2, 3, 5, 7, 11, 13 ড্যাশ। এখানে কী হবে? অপশান এ 15, অপশান বি 17, অপশান সি 20, অপশান ডি 21। কোনটি হবে? দেখো প্রত্যেকটাতে 2, 3, 5, 7, 11, 13 আছে। প্রত্যেকটা একটা সিরিজে চলছে। সেই সিরিজটা কি? যদি আমরা বলি প্রাইম নাম্বার, তাহলে 2, 3, 5, 7, 11, 13, তারপর এর তারপর কী হয়? 17 প্রাইম নাম্বার। তাহলে তোর আনসার হবে বি। নেক্সট 3 নাম্বার, 5, 10, 20, 25, 35, 40 পরেরটা কী হবে? অপশান এ 45, অপশান বি 50, অপশান সি 55, অপশান ডি 60। কী হবে? অপশান এ 45, অপশান বি 50, অপশান সি 55, অপশান ডি 60। তো দেখো শর্টকাট, 5-এর পর কী হয়? যদি 5 যোগ করি তাহলে 10, 10-এর থেকে যদি আমরা 10 যোগ করি তাহলে 20, 20 থেকে যদি আমরা 5 যোগ করি তো 25, 25 10 যোগ করি 35, 35 5 যোগ করি 40। তাহলে কী যোগ করবো? 5, 10, 5, 10, 5, তাহলে এখানে যোগ করবো 10। তো কত? 40, 10-এ 50। তাহলে অপশান বি। নেক্সট 4 নাম্বার, 1, 2, 6, 21, 88, ড্যাশ কী হবে? অপশান এ 121, অপশান বি 144, অপশান সি 200, অপশান ডি 445। কোনটি হবে? তো এখানে দেখো, একের সাথে যদি আমরা 1 গুণ করি, একের সাথে যদি আমরা 1 গুণ করি আর 1 যোগ করি তাহলে কত হয়? 2। 1 একে 1 যোগ 1 2। ঠিক তেমনি 2-এর সাথে এই 2-এর সাথে 2 গুণ যোগ 2 করবো, তাহলে 2 দুগুণে 4 আর 2-এ 6। ঠিক একই রকম সিরিজ হয়। 2-এর পর 3, ঠিক 3 গুণ যোগ 3 করবো, 3 6 18 আর 3-এ 19 করি 21। এটা তো একই রকম। 21-এর সাথে আবার 4 গুণ যোগ 4 যোগ
তাহলে 88, 88-র সাথে কী হলো 1 2 3 4, 4 কী হবে 5, তাহলে 5-এর সাথে 5 গুণ যোগ 5, উত্তর হবে 445। 88-র সাথে যদি 5 গুণ করা যায় 54, তাহলে 5 যোগ করবো আবার 45, তা কত হবে 445। তো প্রত্যেকটার সঙ্গে প্রথমত 1 গুণ করে 1 যোগ, দ্বিতীয়টার সঙ্গে 2 গুণ করে 2 যোগ, তৃতীয়টার সঙ্গে 6-এর সঙ্গে 3 গুণ করে 3 যোগ, 21-এর সাথে 4 গুণ করে 4 যোগ, 88-এর সাথে 5 গুণ করে 5 যোগ, তাহলে উত্তর হবে 445। আলফাবেট সিরিজ। আলফাবেট সিরিজ করার সময় টোটাল লেটারগুলো আমাদের গুনতে হবে। তো এখানে আমরা দেখব টোটাল 20টি লেটার আছে। সি সি বি ড্যাশ সি ড্যাশ বি বি সি ড্যাশ বি ড্যাশ সি সি ড্যাশ ড্যাশ সি সি বি বি। তো শূন্যস্থানগুলো আমাদেরকে পূরণ করতে হবে। তো যেহেতু 20টা আছে, তো 20কে আমরা লিখতে পারি 4 5 20 লেখা যায়, আবার 5 গুণ 4 লেখা যায়। তো আমরা প্রথমে একে ডিভাইডেড করব। 4 5 20, প্রথমে 4 দিয়ে করি প্রথমে। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এবার দেখব মেলাবো। সি সি বি, এখানে সি ড্যাশ নাই, কি নাই, সি সি বি, সিটা নাই, এটা চিনি, তাহলে এখানে সি বসাবো, তাহলে মিললো। তাহলে এখানে কি বসাবো, এখানে বি আছে, তাহলে এখানে বি বসাবো, এখানে সি, এখানে বি বসালাম, তাহলে মিললো সি সি বি বি, সি সি বি বি। ঠিক একরকমভাবে এখানে সি এর পর সি বসাবো, বি এর পর বি বসাবো। এটা তো সি সি বসে আছে, এটাতে বি, এটা বি, তাহলে আমরা প্রত্যেকটাতে মিলাবো। সি সি বি বি, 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 প্রত্যেকটা মিলল। এখন আমরা দেখব শূন্যস্থানে আমরা কী কী বসালাম। বি বসালাম, বি দেখব প্রত্যেকটা বি আছে। তারপর কী আছে, সি বসালাম, সি, প্রত্যেকটা সি আছে, প্রত্যেকটা সি আছে, এটাতে সি নাই, এটাতে মিলছে না, এটা প্রথমে একটা বি নেই, তার মানে এটা একদম মিলছে না, এটা দিলাম। তারপর দেখবো সি আছে, প্রত্যেকটাতে সি আছে, তারপর কি আছে, আবার সি আছে, তারপর দেখব কোনটাতে সি আছে, এটাতে নাই, এটাতে নাই, তাই এই দুটো একটা দেখো, তাহলে উত্তর কোনটা হবে, এটা, একদম এটা। দেখি বি সি সি বি, বি সি সি বি, আবার শেষে বি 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 বি, মিলল, তাহলে উত্তর হবে অপশন এ। করো কোনটা হবে। এখানে দেখো প্রথমে কয়েকটি লেটার আছে, এখানে গুণ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, টোটাল 20টি। তো 20কে আমরা কী করতে পারি, 4 5 20, আবার 5 4 20। তো আমরা 4 5 20, 4 5 20, তো আমরা এটা করব, আগে 4 দিয়ে করব। এখানে দেখি 1 2 3 4, 1 2 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, না এটা পিটা হবে, এখানে হবে 1 2 3 4, পিটা হবে। তাহলে এখানে দেখো
পি আর কিউ ড্যাশ, পি আর কিউ কোথাও মিলছে? এখানে পি, এখানে পি, এটার সাথে এটা মিলছে। দেখো এখানে কি নাই, এখানে আর নাই, এখানে এম নাই, মিলছে। ঠিক তেমনি আর মিলছে। এটাতে মিলবে, আবার এটাতে এটা মিলছে। দেখো এখানে পি নাই, পি আর কিউ, তাহলে এই দুটো মিলছে না। এটাতে দেখো আর আর এরপর কি, আমরা এটার সঙ্গে এটা মিলাই, আর এরপর পি দিলাম, তাহলে এখানে প্রথমে কি হবে, এখানে আর আছে, তাহলে এখানে আর দিলাম। ঠিক তেমনি এটা এম আছে, তা ঠিক এখানে এম বসাবো। এখানে কিউ আছে, তা ঠিক কিউ বসাবো এটা। তাহলে আর পি এম কিউ, আর পি এম কিউ মিললো। এবার দেখবো আমরা শূন্যস্থানে কোন সিরিজ আছে, এম আছে, এম দিয়ে শুরু, সবগুলো এম আছে। এম এর পর কি আছে, এম এর পর পি আছে, এম এর পর পি, সবগুলোতে পি। তারপর কি আছে, কিউ, সবগুলোতে কিউ। তারপর কি আছে, আর, সবগুলোতে আর আছে। 4 নম্বর দেখো আরগুলো আছে, এটাতে আর নাই, এগুলোতে আছে, তাহলে প্রথম কটা বাদ। তারপর কি আছে, আবার আর, আবার ডবল আর, এই দুটাতে আছে, এটাতে নাই, তো এটা বাদ। আবার দেখো এম, এম, এটা, এটাতে এম নাই, এটা বাদ, এটাতে এম আছে, তাহলে অপশন হবে ডি। নেক্সট, select the odd word. অপশন এ রেডিও, অপশন বি টিভি, অপশন সি কম্পিউটার, অপশন ডি মোবাইল। এখানকার মধ্যে কোনটি আলাদা? রেডিও, টিভি, কম্পিউটার না মোবাইল? দেখো এখানে প্রত্যেকটিতে দেখো এখানের মধ্যে উত্তর হবে রেডিও, কারণ টিভি, কম্পিউটার, মোবাইল এগুলো সব দৃশ্য শ্রবণ মাধ্যম, কিন্তু রেডিওটা শুধু শ্রবণ মাধ্যম, তাই অপশন হবে এ। 9 নম্বর, সিলেক্ট দ্য ওড ওয়ার্ড। অপশন এ ক্রিকেট, অপশন বি ফুটবল, অপশন সি হকি, অপশন ডি বিলিয়ার্ড। এদের মধ্যে কোনটি আলাদা? দেখো ক্রিকেট, ফুটবল, হকি, বিলিয়ার্ড এদের মধ্যে কোনটি আলাদা? প্রত্যেকটি হচ্ছে খেলা, তো এখানে কোনটি হবে? ক্রিকেট, ফুটবল, হকি প্রত্যেকটাতে 11 জন করে প্লেয়ার লাগে, কিন্তু বিলিয়ার্ড খেলাতে 2 জন, তাহলে ওদের উত্তর হবে অপশন ডি। এখানে CHJR, এটি সমান সমান এটি RHJC, তাহলে TARD সমান সমান কোনটি হবে? অপশন এ HCJR, অপশন বি DART, অপশন সি HRJC, অপশন ডি ATRD। কোনটি হবে? এখানে দেখো সি, এখানে সি শেষে, এখানে আর, এখানে আর, মিডিলের দুটো একই আছে। যেহেতু মিডিলগুলো চেঞ্জ হয়নি, প্রথমে না শেষেরগুলো চেঞ্জ হয়েছে, তাই এটির এরকম হবে টি, তাই এটা শেষে যাবে, ডি প্রথমে আসবে, তো কোথায় ডি প্রথমে কোথায় আছে, এটা ডি, তাহলে এগুলো বাতিল, অপশন বি